বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তাসলিমা ইরফান ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এখানে আমাদের মুরগি ডিম দিয়েছে। ডিম পাড়া শেষে মুরগিকে খাবার দিতে হয়, এই জন্য আমি খাবারটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মুরগি দিয়ে আমি আজকে একটু চিকেন ফ্রাই বানাবো, এই জন্য পরিমাণ মতো মুরগি ক্লিন করে ধুয়ে নিয়েছি। তো মুরগিতে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। আমার কাছে অত ধরনের মশলা নেই, আমি টুকটাক আমার ঘরে থাকা কিছু মশলা দিয়ে ইরফানকে চিকেন ফ্রাই বানিয়ে দেব। তো এখানে হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম, আদা প্লাস রসুন বাটা, একটু গরম মশলার গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে রাখবো। তো মশলাটা মাখা শেষ, এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো একটা কথা বলি, আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমি একটু ব্যাটার মিল্ক বানিয়ে নেব। ব্যাটার মিল্ক বানাতে হচ্ছে বেশি কিছু উপকরণ লাগবে না। এখানে দুধ নিয়ে নিয়েছি পরিমাণ মতো, মানে আমার মুরগির পরিমাণ মতো আমি দুধটা নিয়েছি, আর একটু 2 টুকরা লেবুর রস দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করলে ব্যাটার মিল্কটা রেডি হয়ে যাবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ করে বন্ধু হয়ে যাবেন। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। যদি ভালো না লাগে দেখতে দেখতে ভালো লাগে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কখনো এগোতে পারবো না, তাই আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। যারা আমার বন্ধু আছে তাদেরকে পাশে রাখবো ইনশাআল্লাহ। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি মাংসটাকে কোট করার জন্য, আর পরিমাণ মতো হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তো কর্নফ্লাওয়ার আর ময়দা একসাথে মিশিয়ে নেব। তার মধ্যে একটু মরিচ গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এখানে হচ্ছে আমি একটা করে মাংস কোট করে নেব। আর আমার কাছে আমার আমার সুবিধার্থে আমি সবগুলো মুরগির চিকেনের টুকরাগুলা একসাথে মাখিয়ে নিয়েছি। একবার হচ্ছে ব্যাটার মিল্কে চুবিয়ে তারপর হচ্ছে আমি এই ময়দাতে মাখিয়ে নিয়েছি। তো একসাথে মাখিয়ে নিলে আমার কাছে ইজি লাগে, এজন্য আমি একসাথে মাখিয়ে নিয়েছি। তো মাখানো শেষ আমার। আর চুলাতে হচ্ছে আমি আগেই কড়াইতে গরম তেলটা বসায় দিয়েছি। তেলটা পর্যাপ্ত পরিমাণে আমার গরম হয়েছে, আর গরম হলে ভাজতে খুবই ইজি হয়। তো আমি এক এক করে চিকেনের টুকরাগুলো দিয়ে দেব আর ভালো করে ফ্রাই করে নেব। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে আর একটি কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে নেক্সট টাইমে ভিডিও বানাতে। তো পাশে থেকে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা আমাকে নতুন বন্ধু বানান তারা আমাকে নক করবেন, বা আমি যদি তার ঘরে না যাই সময় মতো আমাকে প্লিজ মনে করিয়ে দিবেন একটি কমেন্ট করে। প্লিজ, ভুল তো মানুষ মাত্রই করে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। তো
কথা বলতে বলতে আমার চিকেন ফ্রাই ভাজা শেষ। ইরফান তো খুবই মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চাদের মন রাখতে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায় এই চিকেন ফ্রাই। তো বাসায় ট্রাই করতে পারেন আপনারা। আর আপনারা তো হয়তো আমার থেকে ভালো ভালো রাঁধুনি আছেন, আমি তেমন একটা ভালো রাঁধুনি না, তো ইরফানের কাছে আমি বেস্ট রাঁধুনি। ইরফানের পছন্দ অনুসারে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে দিই ইরফানের মন রাখতে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করে তুলবেন। আর আমি আপনাদের পাশে থাকবো, আছি ইনশাআল্লাহ। আর আজকে আমি এই পর্যন্তই রাখবো, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে আমি একটু হাঁসের মাংস রান্না করেছিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।